এইভাবে কাদা দিয়ে লেপে আসলে কি মুরগি পুরে খাওয়া যায়? চলেন আজকে ট্রাই করে দেখি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কাদা দিয়ে লেপে মুরগি পুরে খাবো, আর আসলে এটা খাওয়া যায় কি না সেটাও দেখাবো। একটা মুরগি নিয়েছি, এটা হচ্ছে ব্রয়লার মুরগি, প্রায় 1 কেজি 500 গ্রাম হবে, অর্থাৎ 1.5 কেজি। এটাকে ভালো করে পরিষ্কার করে এভাবে আমি চিড়ে নিয়েছি, যতটুকু সম্ভব চিড়ে নিয়েছি। এরপর আমরা মশলা দেব। শুকনো মরিচের গুঁড়ো দেবো 1 টেবিল স্পুন, ধনিয়ার গুঁড়া দেবো 1 টেবিল স্পুন, হলুদের গুঁড়া দেবো 1 টেবিল স্পুন এবং বাকি 1 টেবিল স্পুন দেবো মিক্স মশলা। পরে 2 টেবিল স্পুন দেবো বারবিকিউ মশলা, 1 টেবিল স্পুন দেবো গরম মশলার গুঁড়ো, লবণ দেবো পরিমাণ মতো। আদা এবং রসুন বাটা দেবো 2 টেবিল স্পুন, বারবিকিউ সস দেবো 2 টেবিল স্পুন এবং এরপর দিয়ে দেবো লেবুর রস। সবগুলো উপকরণ দিয়ে এবং একটু তেল দিয়ে ভালো করে, ভেজিটেবল অয়েল দিয়ে ভালো করে আমরা মিক্স করে নেব। তারপর যে মশলাটা আমরা রেডি করলাম এইটা মুরগিতে ভালো করে মাখিয়ে নেব। প্রত্যেকটা জায়গায় যেখানে আমরা চিড়েছি প্রত্যেকটা জায়গায় ভিতর বাহির ভালো করে মশলাটা আমরা মাখিয়ে নেব। প্রত্যেকটা জায়গায় মশলা দেওয়ার চেষ্টা করব। ভালো করে মশলাটা মাখানো হয়ে গেলে এইটা আমরা ম্যারিনেট করে রেখে দেব 1 ঘন্টা, সর্বনিম্ন 1 ঘন্টা, পারলে আপনি বেশিটা রাখতে পারেন। 1 ঘন্টা ম্যারিনেটের পরে প্রথমে কলা পাতা দিয়ে চিকেনটাকে মুড়িয়ে নিতে হবে। ঠিক স্ক্রিনে আমরা যেভাবে দেখছি এইভাবে। এরপরে আমরা আরও একটা কলা পাতা দিয়ে তারপর আবার মুড়িয়ে নেব ডবল করে। এরপরে পাটের রশি দিয়ে বেঁধে নেব এবং সেকেন্ড লেয়ারে আমরা পেপার দিয়ে, সাদা পেপার দিয়ে অথবা নিউজ পেপার যেটা, এটা দিয়ে আবারও ভালো করে মুড়িয়ে নেব, যাতে আমরা যখন মাটিটা, কাদা মাটিটা দিয়ে এটা লেপ দেব উপরে, ভেতরে যাতে কোনোভাবেই কাদা মাটিটা না যায়। আপনি চাইলে এখানে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারও ব্যবহার করতে পারেন। পেপার দিয়ে চিকেনটাকে মুড়িয়ে আবার আমরা পাটের রশি দিয়ে ভালো করে বেঁধে নেব এবং এরপরে কাদাটা এইরকমভাবে উপরে লেপে দেব। কাদার পুরুত্ব হবে হাফ ইঞ্চি এইরকম। দোনো পাশে ভালোভাবে লেপা হয়ে গেলে এরপরে উপরে নিচে লাকড়ি দিয়ে আমরা এটাতে এরপরে মানে সহজে জলে এমন কিছু, এখানে আমরা দিয়েছি নারিকেলের পাতা, তো এটা দিয়ে আমরা আগুনটা জ্বালিয়ে দেব যাতে সহজে আমরা যে লাকড়িটা নিচে দিয়েছি এটাতে আগুন ধরে যায়। এইভাবে আগুন জ্বালিয়ে আমরা ওই চিকেনটাকে কুক করব প্রায় 1 ঘন্টা 20 মিনিট। এক ঘন্টা 20 মিনিট পর আশা করি ভেতরে আমাদের চিকেনটা পারফেক্টলি হয়ে গেছে, কুক হয়ে গেছে। এখন আমরা এটা নিয়ে খুলে দেখব আসলে ভেতরে কি পরিমাণে পারফেক্ট কুক হয়েছে। ইউটিউবের অনেক জায়গায় আমি এই রেসিপিটা অনেক দেখেছি, আজকে নিজে সরাসরি ট্রাই করলাম, দেখি আসলে রেজাল্টটা কেমন আসে। খুব সুন্দর একটা স্মেল আসছে, দেখবো আসলে পারফেক্ট কুক হয়েছে কিনা, যেহেতু এটা দেখার কোনো সিস্টেম থাকে না। তো যখন খুললাম এটা খুব সুন্দর একটা স্মেল আসছিল এবং স্মেলটা যখন আমি পাচ্ছিলাম তখনই মনে হচ্ছিল হ্যাঁ এটা পারফেক্ট কুক হয়েছে এবং সত্যি বলতে এটা পারফেক্ট কুক হয়েছে। চিকেনের কাঁচা কোনো গন্ধ অথবা মশলার কাঁচা কোনো গন্ধই ছিল না। এটা অনেকটা বয়েল আর গ্রিলের মাঝামাঝি একটা টেস্ট পাওয়া যায়, তবে আলাদাই একটা টেস্ট। আমার কাছে স্পেশাল এটা টেস্টটা ভালোই লেগেছে, আপনি ট্রাই করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।